দেখো একটি এগ্রিকালচারাল ল্যান্ডারের মধ্যে কিন্তু আমরা আজ ভেহিকেলস খুঁজবো। তো ফার্স্টে দেখো একটি বক্স, এই বক্সটি কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। ওয়াও, চমৎকার একটি বক্স পেয়ে গেছি। এই বক্সের মধ্যে কিন্তু আমরা ভেহিকেলসগুলো খুঁজে খুঁজে কালেক্ট করব। তো ফার্স্টে দেখো এখানে একটি নিউ ভেহিকেলস মনে হচ্ছে, দ্যাট ইজ নট আনবক্সিং। একটি গান, সুপার গান ভেহিকেলস। তো এই টয়টিকে কিন্তু আমরা রেখে দিচ্ছি। তো নেক্সট চলে যাব সামনে। এখানে দেখতে পাচ্ছি একটি মিনি সাইজের ভেহিকেলস। ওয়াও, মিনি সাইজের একটি সুপার পাওয়ার, দেখো সুপার পাওয়ার একটি রেসিং কার, খুবই চমৎকার। তো এটিকে কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। বক্সটি নিয়ে সামনের দিকে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছ বক্সের পাশে কিন্তু পড়ে রয়েছে একটি ওয়াও বাইসাইকেল, চমৎকার একটি বাইসাইকেল। দেখো গ্রিন কালারের একটি বাইসাইকেল টয় ভেহিকেলস। তো এটিকে কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। তো নেক্সট সামনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি দুইটি ভেহিকেলস। তো ফার্স্টে আমরা হাতে নিচ্ছি এটি। ওয়াও, ইটস হেলিকপ্টার, ট্যুরিস্ট হেলিকপ্টার। চমৎকার একটি চায়না ট্যুরিস্ট হেলিকপ্টার। ওয়াও, চমৎকার একটি হেলিকপ্টার। তো এটিকে কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। নেক্সট পাশেই কিন্তু দেখতে পাচ্ছি একটি ঝুনঝুনি, বেবি ঝুনঝুনি টয়েস। ওয়াও, ভেরি বিউটিফুল। বেবি ঝুনঝুনি টয়েস, এটি কিন্তু হোল বডিটা কিন্তু অরেঞ্জ কালারের। তো এটিকে আমরা আমাদের বক্সে কালেক্ট করে নিলাম। তো বক্সটি নিয়ে সামনের দিকে চলে যাব। সামনে কিন্তু আরও অনেক ভেহিকেলস রয়েছে। তো এখানে দেখো এই যে পড়ে রয়েছে, একদম পড়ে আছে কিন্তু একটি পুলিশ কার মনে হচ্ছে। হ্যাঁ, একটি লাইট পুলিশ কার 2020 মডেলের। উপরে কিন্তু দেখো এখানে কিন্তু একটি মিউজিক লাইট ইউজ করা হয়েছে। হোল বডিটা কিন্তু দেখতে পাচ্ছ হোয়াইট কালার, ব্যাক সাইডটা ব্ল্যাক কালার, 4 হুইলার। তো পুলিশ কার টয় ভেহিকেলসটিকে কিন্তু আমরা আমাদের ব্লু কালারের বক্সে কালেক্ট করে নিয়েছি। আর এখানে দেখো জঙ্গলের মধ্যে রয়েছে অ্যানাদার ভেহিকেলস। এটি কিন্তু একটি পুলিশ মোটর বাইক, চমৎকার একটি পুলিশ মোটর বাইক বন্ধুরা। 3 হুইলার, রেড অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন, পুলিশ মোটর বাইক। ওয়াও, তো পুলিশ মোটর বাইকটিকে কিন্তু আমরা রেখে দিচ্ছি আমাদের বক্সের মধ্যে। তো বক্সটি নিয়ে কিন্তু আবার আমরা সামনের দিকে হাঁটা শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছ এগ্রিকালচার ল্যান্ডের মধ্যে কিন্তু একটি ওয়াও ভার্সন 2 একটি রেসিং কার। হোল বডিটা কিন্তু অরেঞ্জ কালারের ভার্সন 2 একটি রেসিং কার। ব্যাক সাইড থেকে দেখো কি চমৎকার দেখতে, 8088 মডেল। এর কিন্তু হুইলগুলা ব্যাক সাইডে দেখো, হুইল কিন্তু ডি ব্লু অ্যান্ড হোয়াইট কালার। তো ভার্সন 2 রেসিং কারটিকে কিন্তু ফ্রেন্ডস আমরা বক্সে কালেক্ট করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু আমাদের বক্সটি ভরে যাচ্ছে। তো সামনে চলে যাব। এখানে দেখো জঙ্গলের মধ্যে মনে হচ্ছে একটি ভেহিকেলস পড়ে রয়েছে। ওয়াও, এটি তো একটি এসি বাস, গ্রিন কালারের একটি এসি বাস কিন্তু এখানে রয়েছে। 5598 মডেল, চমৎকার একটি এসি বাস, 6 হুইলার। ব্যাক সাইডটা দেখো ব্ল্যাক কালার, বাট ইটস এ নর্মাল প্লাস্টিক। তো এসি বাসটিকে কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে আমরা যে বক্সটি হাতে নিয়েছিলাম, বক্সটি কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে ভেহিকেলসে। তো আমরা কিন্তু বক্সটিকে এখন নিয়ে যাচ্ছি।